আমার এই ক্ষুদ্র জীবনে তুমি আসলেই একটা স্বপ্ন পুরুষ হয়ে এসেছো। জানো, তোমার সাথে কথা বলতে বলতে আমি আমার আমিকে নতুনভাবে আবিষ্কার করেছি। নিজের মনের গোপন দরজাগুলো তুমিই এসে খুলে দিলে। তুমি কি জানো আমি একটা অপূর্ণ মানুষ? তুমি কি আমায় পূর্ণতা দেবে বলো? বিনিময়ে তোমায় আমি অজস্র ভালোবাসা দেব, আর তোমার জীবনের সবটুকু পথ পাড়ি দেব একসাথে। ইচ্ছা করে তোমায় নিয়ে দূরে কোথাও হারিয়ে যেতে, যেখানে কোলাহল থাকবে না, কারো দৃষ্টিকটু হব না, তিরস্কারের চোখগুলোও দেখতে পাবো না, কিংবা ওই যে ফিস ফিস করে বলা শব্দ কানে পৌঁছাবে না। আমি পরব লাল শাড়ি আর তুমি সাদা পাঞ্জাবি, একটা ছোট লাল টিপ কপালে। কপালের টিপটা মাঝখানে হয়েছে তা ঠিক করার বাহানায় আলতো করে ছুঁয়ে নেবে আমায়, আর হাত ভর্তি লাল চুড়ি তো থাকবেই। চোখের কাজলের কথা আমিও নই, তুমিও নও, দুজনের কেউই ভুলবো না। হয়তো কোনো নদীর ধারে বসবো আমরা, হাতে হাত রাখবো, হয়তো নিজেদের অজান্তে পাশে বসা মুহূর্তগুলো আমরা নীরবে অনুভব করব। দু একটা ছোট কথাই জানিয়ে দেব মনের সকল অব্যক্ত অনুভূতি যা তোমায় ঘিরে তৈরি হয় প্রতিনিয়ত। দুজনে পাশে আছি এটা সান্নিধ্য সকল মন প্রাণ দিয়ে অনুভব করব। তুমি যে প্রতি রাতে আমার স্বপ্নে আসো সেদিন বলে দেব তোমায়। তোমার দেওয়া প্রথম চুমু পেয়ে আমি কতটা খুশি হয়েছিলাম। তুমি কাছে এসে আদর করলে চোখে জল এসে যায় প্রায়, তাই তো মুখ লুকিয়ে আড়াল করতে চায়, কিন্তু তোমাদের সামনেই থাকো, কেন যে এমন করো? তীব্র ভালোবাসার চোখের জল দেখাতে হয় বুঝি। এখন থেকে তুমি প্রতিদিন অন্তত একটা করে চুমু দিও, যদি প্রতিদিন না দাও তবে সমস্যা নেই, তোমাকে আমি প্রতিনিয়ত ভালোবাসবো, আগের চেয়ে বেশি, অনেক বেশি।